আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এলাম আমার নতুন আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি গুঁড়ো দুধের ইনস্ট্যান্ট সন্দেশ। এই সন্দেশটা ঘরেই খুব কম সময়ের মধ্যে আর খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, আর স্বাদের দিক থেকে ছানার সন্দেশের চেয়ে কোনো অংশেই কম নয়। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটাতে লাইক দিবেন, সবার সাথে শেয়ার করবেন, আর এরকম মজার নতুন নতুন রেসিপিগুলোর জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। এখন চলুন দেখে নিই এই সন্দেশটা আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি যে পাত্রটাতে সন্দেশটা বসাবো সেই পাত্রে সামান্য পরিমাণে বাটার ব্রাশ করে নিচ্ছি, যাতে করে বাটার পেপারটা বসালে ভালোভাবে আটকে থাকে। এখানে আমি একটা বাটার পেপার কেটে নিয়েছি, বসিয়ে দিচ্ছি। সন্দেশ বসানোর জন্য আমি কাঁচের পাত্র নিয়েছি, আপনারা চাইলে স্টিলেরও নিতে পারেন। কেক বসানোর মোল্ডেও এই সন্দেশটা বসানো যাবে, তাতে কোনো সমস্যা নেই। দেখে নিচ্ছি সন্দেশের জন্য কি কি লাগছে। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ বাটার নিয়েছি, হাফ কাপ পরিমাণ চিনি, লাগছে লিকুইড দুধ হাফ কাপ পরিমাণ, নিয়েছি কিছু পেস্তা আর আলমন্ড কুচি, নিয়েছি এলাচ গুঁড়ো, আর লাগছে 2 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। সন্দেশ তৈরি করার জন্য প্রথমে আমি একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণে বাটার। এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, তাতে ফ্লেভারটা আরও সুন্দর আসবে। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখবো, আর এই হিটেই আমি সম্পূর্ণ সন্দেশটা তৈরি করব। বাটারটা গরম হওয়ার অপেক্ষা করছি। বাটারটা গরম হয়ে এলেই দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি খুব ভালোভাবে গলিয়ে নিচ্ছি। যখন সম্পূর্ণ চিনিটা গলে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে অনবরত নাড়তে হবে। এভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে দুধটা মিলিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ এলাচ গুঁড়ো। দেখতে পাচ্ছেন এভাবে অনবরত নাড়তে হবে, হাত কিছুতেই থামানো যাবে না। আর চুলার আঁচটা সবসময় খেয়াল রাখতে হবে। চুলার আঁচ যদি বেশি হয় তাহলে খুব তাড়াতাড়ি দুধটা পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছুতেই হাতটা থামাতে পারছি না, এভাবে অনবরত নেড়ে যেতে হবে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন দুধটা ঘন হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন অনেকটা আঠালো মনে হচ্ছে, কিন্তু এভাবে নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ প্যান থেকে এই দুধটা উঠে আসবে। যখন প্যান থেকে দেখতে পাবেন খুব ভালোভাবে উঠে আসছে একা একাই, তখন বুঝে নেবেন যে সন্দেশটা বসানোর জন্য একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা অফ করে দিচ্ছি। সন্দেশ বসানোর পাত্রে চলে এসেছি। এখন একটু চেপে চেপে সন্দেশটা আমি বসিয়ে নিচ্ছি। সন্দেশটা আমার সেট করা হয়ে গেছে। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি কিছু পেস্তা আর কিছু আলমন্ড কুচি। আর এই সম্পূর্ণ কাজটা গরম থাকা অবস্থাতেই করার চেষ্টা করবেন, না হলে সন্দেশটা শক্ত হয়ে যাবে। এখন একটা চামচ দিয়ে এই পেস্তা আর আলমন্ডগুলো চেপে চেপে বসিয়ে দিচ্ছি। বসানো হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। ঠান্ডা হলেই সন্দেশটা একদম শক্ত হয়ে যাবে। দেখলেন তো কত দ্রুত আর কত সহজে এই সন্দেশটা তৈরি হয়ে গেল।
এই সন্দেশটা খেতে কিন্তু ভীষণ মজার। অবশ্যই বাসায় এই রেসিপিটা ফলো করে তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার নতুন রেসিপিগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।